আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এই শীতের খুবই দরকারি একটা জিনিস ইনস্ট্যান্ট ওয়াটার ট্যাপ, হিটার ট্যাপ। আসলে এটা খুব দ্রুত পানি গরম করা যায় এবং এটা কোনো স্টোরেজ নাই। এটা সরাসরি পানি গরম হবে এবং আপনার প্রয়োজনীয় কাজ সম্পন্ন করতে পারবেন। এটা খুবই কার্যকর একটা জিনিস। এটা আপনার 60 ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ হিট পাবেন এবং এটা খুব ভালো একটা জিনিস। এটা এখানে হলো মূল মেকানিজম আর এখানে এই ট্যাপ ট্যাপ তো এটা খুবই ভালো একটা জিনিস। এটা সার্ভিসও খুব ভালো। আমাদের শপের নাম 94 চন্দ্রিমা সুপার মার্কেট, নিউ মার্কেট, ঢাকা। এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 0172414670 আমাদের শপ থেকে নিতে পারেন অথবা আপনারা অনলাইনে ডেলিভারি সার্ভিস আমরা দিয়ে থাকি। এটার দাম 2950 টাকা। 2950 টাকা। তো যে কোনো সময় অর্ডার করতে পারেন। খুবই কার্যকর একটা ভালো জিনিস। ওকে, থ্যাংক ইউ।